जय गुरु जय गुरु जय गुरु। आजकेर आलोचनार विषय हच्छे एकादशी व्रत महत्व कथा और उत्थान बा प्रबोधिनी एकादशीर उपवास एवं पारण सम्पर्के। शास्त्र बोलेछे देवतार मध्ये जेमन विष्णु श्रेष्ठ, नदीर मध्ये जेमन गंगा, मनुष्य मध्ये ब्राह्मण, पक्षीर मध्ये गरुड़, यज्ञ मध्ये अश्वमेध यज्ञ, नाग मध्ये शेष नाग अनंतदेव श्रेष्ठ, तद्रूप व्रत मध्ये एकादशी व्रत श्रेष्ठ। श्री भगवान बोलें ये अन्न भोजन सम्पूर्ण निषिद्ध, क्योंना ए दिने अन्न भोजन करले ब्रह्म हत्या दे पापेर संचय घटे। ताई ए दिने उपवास करा ओ श्री भगवानेर नाम गुणकीर्तन करा, श्राद्धाय करा, दान करा इत्यादि शुभ कर्म करा शास्त्रेर विधान रयेछे। ताई आसछे आगामी छय अग्रहायण 1430 बंगाब्द 23 नवेम्बर 2023 इं बृहस्पतिवार उत्थान बा प्रबोधिनी एकादशीर उपवास। एकादशीर पारण परेर दिन सात अग्रहायण 1430 बंगाब्द 24 नवेम्बर 2023 इं शुक्रवार पूर्वाह्न 10:04:49 मध्य। एबारे आलोचना करब उत्थान बा प्रबोधिनी एकादशीर महत्व कथा सम्पर्के। कार्तिक मासेर शुक्ल पक्षेर एकादशीर महत्व स्कंद पुराणे ब्रह्मा नारद संवादे वर्णित आछे। महाराज युधिष्ठिर बोलें हे पुरुषोत्तम, कार्तिक मासेर शुक्ल पक्षेर एकादशीर नाम आमार कासे कृपा करे वर्णना करुन। श्रीकृष्ण बोलें हे राजन, कार्तिक मासेर शुक्ल पक्षेर एकादशी उत्थान बा प्रबोधिनी नामे ख्यात। प्रजापति ब्रह्मा पूर्वे नारदेर काछे एई एकादशीर महिमा कीर्तन करेछिलेन। एखन तुमि आमार काछे से कथा श्रवण करो। तखन देवर्षि नारद प्रजापति ब्रह्माके बोललेन हे महात्मा, जे एकादशीते भगवान श्री गोविंद स्वयं थेके जेगे ओठेन सेई प्रबोधिनी बा उत्थान एकादशीर महिमा आमार काछे सविस्तारे कीर्तन करुन। तखन ब्रह्मा बोललेन हे नारद, उत्थान एकादशी यथार्थई पापनाशिनी, पुण्यवर्धिनी ओ मुक्ति प्रदायी। एई एकादशी व्रत निष्ठार साथे पालन करले 1000 अश्वमेध यज्ञ ओ शत शत राजसूय यज्ञेर फल अनायासे लाभ हय। जगतेर दुर्लभ वस्तुर प्राप्तिर कथा आर कि बलबो। एई एकादशी भक्ति परायण व्यक्तिके ऐश्वर्य प्रज्ञा राज्य ओ सुख प्रदान करे। एई व्रतेर प्रभावे पर्वत प्रमाण पाप राशि विनष्ट हये जाए। जारा एकादशीते रात्रि जागरण करें तादेर समस्त पाप भस्मीभूत हय। श्रेष्ठ मुनिगण तपस्यार द्वारा जे फल लाभ करें एई व्रतेर उपवासे ता पावा जाए। यथाजथ भावे एई व्रत पालन करले आशातीत फल लाभ हय, किंतु अविधिते उपवास करले स्वल्पमात्र फल प्राप्ति हय। जारा एई एकादशीर ध्यान करें तादेर पूर्वपुरुषेरा स्वर्गे आनंदे बास करें। एई एकादशी उपवास फले ब्रह्महत्या जनित भयंकर नरक यंत्रणा थेके निस्तार पेये वैकुंठ गति लाभ हय। अश्वमेध यज्ञ द्वाराओ जा सहजे लाभ हय ना। तीर्थे स्वर्ण प्रभृति दान करले जे पुण्य अर्जित हय এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে, চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম
পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করে তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পুণ্য হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ স্বীকৃতি লাভ হয়। তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরি বাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান জপ যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমৎ ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরে প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল ফুল অগুরু কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদ পদ্মে অর্ঘ প্রদানে তার কোটি গুণ স্বীকৃতি অর্জিত হয়। শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয় এই মাসের শ্রী হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। তাই আসুন আমরা সকলেই একাদশীর এই পুণ্য ব্রত নিজে পালন করি এবং পাশাপাশি অন্যকেও পালন করার জন্য উৎসাহিত করি। কেননা আমাদের সনাতন ধর্মে যে বিভিন্ন ব্রত ও তিথি রয়েছে সবগুলোরই কোনো না কোনো মাহাত্ম্য ও তাৎপর্য রয়েছে। আর এজন্য এক বছরে যে 26টি একাদশীর পুণ্য ব্রত রয়েছে এর প্রত্যেকটির আলাদা আলাদা নাম মাহাত্ম্য ও তাৎপর্য রয়েছে। সুতরাং আমাদের সনাতন হিন্দু ধর্মে একাদশীর এই পুণ্য ব্রত পালন করার বিধান রয়েছে। জয়গুরু, পরিশেষে একটি ছোট্ট আবেদন, যদি উক্ত আলোচনাটি আপনার ভালো লাগে তাহলে আমাদের এই নিগম শিক্ষালয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন এবং লাইক কমেন্ট ও শেয়ার করার জন্য বিশেষ অনুরোধ রইল। আর যদি আপনি ইতোমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে
আপনাকে অসংখ্য সাধুবাদ ও জয়গুরু সম্ভাষণ জানাচ্ছি। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।